মা মা আমাকে 50 টাকা দাও না। না হবে না, যা এখন। দূর কি যে করি। মা দেখো কি বড় একটা ইঁদুর। হ্যাঁ কোথায় ইঁদুর, কোথায়? ওরে বাবা, হ্যাঁ আমার ভুট্টাগুলো সব কোথায় গেল? তুই আমাকে বোকা বানাবি, দাঁড়া। ভুট্টা নিয়ে যাও, অনেক সস্তা। আরে বাহ, দারুন ভুট্টা তো, আমাকে 5টা দিয়ে দে। হ্যাঁ দাদু এই নাও। কোথায় যে গেল বল্টুটা? এই নাও, থ্যাংক ইউ। বাহ, অনেক টাকা হয়ে গেছে। যাই দাদির জন্য এবার ওটা কিনে আনি। দেখি একটা ভিডিও কল করি। হ্যাঁ কি হয়েছে বলো। শিগগির ঘরে আয় বলছি। না আমি এখন আসতে পারবো না, তোমার দম থাকলে তুমি আমাকে খুঁজে দেখাও। আরে এই জায়গাটা তো আমি জানি, কিন্তু এটা তো অনেক দূর, গাড়ি করে যেতে হবে। ওই তো গাড়ি পেয়ে গেছি। এই শোন না, আমাকে একটু গাড়ি করে পৌঁছে দে না। সরি আমার অন্য কাজ আছে। ঠিক আছে, আমি তোকে একটা নতুন গার্লফ্রেন্ড জোগাড় করে দেবো। ঠিক আছে বসো, এবার দাদির জন্য ওটা কিনে নিয়ে যাই। ওই তো বল্টু যাচ্ছে, দাঁড়া, কোথায় পালাবি? দাদি এই দেখো, তোমার জন্য আমি একটা ম্যাসাজ মেশিন কিনে এনেছি। তোমার পাটা তো সবসময় ব্যথা করে, এবার থেকে তুমি আর ব্যথায় কষ্ট পাবে না। আরে বাহ, দারুণ জিনিস এনেছিস তো। তুমি এর ভিতরে পাটা দিয়ে দিলে তোমার পাটাকে ম্যাসাজ করে দেবে। তাও এবার পাটা এর মধ্যে দাও। কেমন লাগছে এখন? খুব আরাম লাগছে। বাহ, বল্টু আজকে খুব ভালো কাজ করেছে।